আবির্ভাব করিতে রে তাই হবে পিতা গো, আমি তাই করছি। আমায় মুকুট না পরায় ও গোপীতা চরণ, আমায় মুকুট দেখিয়া ভয় লাগে তাহলে আমার মস্তকে দাও দাও করে চলে যাবে পিতা। লোখাই, হ্যাঁ তোর সত্যি ভুল সব ভুল ধারণা লোখাই। এই শালার বগলে শহর আমি নির্মাণ করেছিলাম, তাই কালি করে গেছে আমি নিজে উপস্থিত ছিলাম, থাকতে পারে না এই শহর বগলের পরিসর পেয়েছি। আই তোর মস্তকে আমি পরিধান অমঙ্গল আমিও চাইবো না পিতা হয়ে তোর অমঙ্গল। এই মুকুট করবো না, এই মুকুটকে আমি রেখে দিলাম রে লোকাই। আমি বড় আশা করে এসেছিলাম তোকে পিতা হয়ে নিজ হস্তে বর্ষিত করে এই চম্পা নিচে নিজে বুঝা নিচে বিপদ হইতে লোকাই। শুধু রয়েছে এই সোলার বাল্য, এই সোলার বাল্য তোকে পরিধান করে আমি বড় বেশি সজ্জিত করবো লোকাই। এবারে তুই এই বাল্য গ্রহণ করতে পারবি না যখন তোকে আমি আর বর বেশি সঞ্চিত করতে পারবো না, আর বর বেশি সঙ্গে সঞ্চিত করবো না। আমার হস্তে নেই মা চন্ডিকার দেওয়া হেমতি বলে পুত্র লেখায় আমার বাল্য বকুটের উপরে দেখতে পাই সর্পের ছায়া। এবার যে দেখতো বাবা লোখাই মাল্য বকুটের উপরে এমন কোন দ্রব্য দেখতে পাচ্ছি পিতা গো? আজ খানিক পূর্বে এই মালা মুখের উপরে রয়েছে দেখতে পেলাম আমি সর্ব, আমি তার সর্ব দেখতে পাই না পিতা। যদি তাই হয় এসো আবার সর্ব খেয়ে আমি তোকে বর মেশে সজ্জিত তাই হবে পিতা। ওকে চপ্পটি বাসি মামাসি আমার আত্মীয় স্বজন প্রতিবেশী, আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষেন্দ্রের শুভ বিবাহের দিন, তাকে পিতা হয়ে নিজ হস্তে বর্ষিত করছি, তাই আপনারা সবাই মিলে জয়ধ্বনি এবং অনুধ্বনি দিয়ে আমায় সহজে দেবে জয় জয় মহানগরী। Yeah.
পিতা গো আমি তোকে বড় বেশি সজ্জিত করেছি ঠিক হ্যাঁ হ্যাঁ কিন্তু তোকে যে আমি বিবাহ দিতে নিয়ে যেতে পারছি না লোক কেন গো পিতা শুনেছি এই সুমতিতে শুভলক্ষ্মী শুভযাত্রাকালে যদি জননীর কাছ থেকে হাস্যমুখে বিদায় নেওয়া হয় হ্যাঁ হ্যাঁ তাই তোর যাত্রা শুভ হয় তাই তোমার বিবাহের পূর্বে তোমার জননীর কাছ থেকে তুমি হাস্যমুখে বিদায় নিয়ে এসো ততক্ষণে আমি পর্যাপ্ত নিয়ে অপেক্ষা করছিল তাই হবে পিতা গো হ্যাঁ আমি আবার কনিষ্ঠ পক্ষ লক্ষ্মী তোরকে বর বেশে সজ্জিত করে পাঠিয়েছি তার জননীর কাছ থেকে হাস্যমুখে বিদায় নিতে বিদায় নিয়ে আমি তোমার লক্ষ্মী গো জননী মা গো আজ এই বেশি কেন এসেছি জানো মা আজ না আজ আমার শুভ দিনে আজ আমার শুভ বিবাহ তাই তো এসেছি তোমার কাছে বিদায় নিতে গো মা কি বলছো তুমি গো আমি ছোট মানিককে যে আমি বিদায় করে মা তোমাকে বিদায় করে দিতে হবে গো জননী হ্যাঁ আমি পারবো না রে লাখাই বিদায় করতে পারিবো না তোকে বিদায় করতে ওই আমি কেমন দেব বিদায়
তাই মুছে ফেলো নয়নের জল, হাসি মুখে একটিবার আমায় বিদায় করো। একটি নিশির জন্য যাবো সেই হুসাইনগরে বিবাহ করতে মা। বিবাহ কাজ সম্পূর্ণ হয়ে গেলে আবার আমি তোমার কোলে ফিরে আসবো মা, আবার তোমার কোলে আমি ফিরে আসবো। বিদায় দিও, ও মা জননী,
আবারও যেন ফিরে আসি মা, আবারও যেন ফিরে আসি মা, আবারও যেন ফিরে আসি মা, আবারও যেন ও জীবিবাহ তুমি বিদায় দেবে না, যখন তুমি বিদায় দেবে না মা, আমিও পারবো না তোমার নয়নের জল দেখে সে উজারি নগরে বিবাহ করতে যেতে মা। তবে এই বড় বটুক খুলে আজ আমার এই মায়ের আচরে ঝাঁকিয়ে থেকে ঘুম পাড়িয়ে দেব লক্ষাই। তাইও হবে মা, তাইও হবে। জয় শুভ সপ্তমী।